বানাচ্ছি আমি বিয়েবাড়ির স্টাইলে ছোলার ডাল। এই বিয়েবাড়ির ছোলার ডালটা আমি কেমনভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখানে 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি। আমি এখানে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, মিনিমাম 3 ঘন্টা ছোলার ডালটা ভিজিয়ে রাখলেই হবে। এবার আমি ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি জল বদলে। এবার আমি ছেঁকে কুকারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে 1 কাপ যদি ছোলার ডাল নিই আমরা, তাহলে আমরা 3 কাপ জল দেব। নুন দিয়ে দিলাম, 1 চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি প্রেসার কুকারে 4টে সিটি দিয়ে দিয়েছিলাম। এবার একটা মশলার পেস্ট বানাবো। একটি বোলের মধ্যে আমি 1/2 চামচ আদা বাটা, 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1/2 চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। কিছুটা নারকেল কুচিয়ে আগে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ফোড়নে 2টো এলাচ, 1টা লবঙ্গ, 1 টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা, 1টা তেজপাতা, 1 চিমটি হিং দিয়ে একটু নাড়িয়ে এবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আবার একটু নাড়িয়ে ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে এবার আমি আরও একটু জল দিয়ে ভালো করে মশলার পেস্টটাকে নাড়িয়ে একটু কষিয়ে নেব। এরপর আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে আরও ভালো করে কষিয়ে ভেজে রাখা নারকেলের টুকরোগুলো দিয়ে দিলাম। 2টো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ডালগুলো, পুরো ডালটাই আমি ঢেলে দিলাম কড়াইতে, দিয়ে এবার একটু নাড়িয়ে 10 মিনিট ফুটতে দেব। স্বাদ মতো লবণ এবং 1 চামচ চিনি দিয়েছি। হাফ চা চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ ফুটাচ্ছি। 10 মিনিট ফোটালেই রেডি আমার ছোলার ডাল। প্রথমে ছোলার ডালটা একটু পাতলা থাকতেই গ্যাসটা অফ করে দিতে হবে, পরে ছোলার ডাল বসে গিয়ে ঘন হয়ে যায়। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই টেস্টি বিয়েবাড়ির স্টাইলে ছোলার ডাল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কেমন হয়েছে জানানোর জন্য কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আজকের জন্য টাটা।